সুন্দর অপরূপ দৃশ্য। পুকুর পাড়ে মাছে ভরপুর। বাংলাদেশ মাছে ভাতে বাঙালি। মাছের ঐতিহ্য, ভাতের ঐতিহ্য ধরে রেখেছে আমাদের শাহনাজ ভাই। ভরপুর মাছ, হ্যাঁ খুব সুন্দর মাছ এইখানে, সুস্বাদু চাষ হচ্ছে বিভিন্ন প্রকারের মাছ, তেলাপিয়া থেকে শুরু করে এইখানে হচ্ছে ভরপুর মাছ। দেখলেই বোঝা যাচ্ছে যে কি পরিমাণ মাছ এই পুকুরে চাষ করা হচ্ছে। এইগুলা হয়তোবা এখানে ক্লিয়ার ভাবে আসতেছে না, রোদ উঠছে যেহেতু। পুকুর ভর্তি মাছ, পুকুর মাছকে খাবার দেওয়া হচ্ছে। ওই পাশে আবার আমাদের শাহনাজ ভাই খাবারটা নিয়ে গেছে মাছকে দেওয়ার জন্য। আসলে বাংলাদেশ নদীমাতৃক দেশ হয়, মানুষের ভিতরে এই মাছের একটা প্রচলন, যে খাদ্য অভ্যাস, এটা বাঙালির ভিতর থেকে এগিয়েছে। যে জন্য হচ্ছে মাছের খাবার অলরেডি অনেকটাই শেষ, সেই জন্য মাছ কমে গেছে। কিছুটা পারে আছে খাবার, দেখা যাচ্ছে যে মাছগুলা প্রতিযোগিতামূলকভাবে খাবার খাচ্ছে, কি খাইতে পারে। আসলে মেইন যে খাবারটা দেওয়া হয়েছে সেগুলো নিমিশেই শেষ। প্রথম যখন খাবার দেওয়া হয় তখন বোঝা যায় যে মাছগুলো কত ক্ষুধার্ত। এখন অবশ্য খাবার শেষ, মাছের আনাগোনা কমে গিয়েছে। এটা হচ্ছে আমাদের পরিত্যক্ত পোস্ট, এইটা হচ্ছে কন্ট্রোল পোস্ট আমাদের। এই পোস্টের পাশে পুকুরে সুন্দরভাবে মাছের চাষাবাদ করা হচ্ছে।